এটা হচ্ছে ইন্ডিয়ান রিংনেক, এটা হচ্ছে লুটিনো বলে, লুটিনো ইন্ডিয়ান রিং। নিয়ে গেলাম পালবো। ফিমেলটা কিন্তু ভেতরেই আছে, ওই মেলটাও এখন ঢুকে যাবে। ও ভাবতেছে যে হয়তো আমার বাচ্চা নেওয়ার জন্য আসছে এরকম। দেখো কেমন করতেছে। হ্যাঁ অনেক সুন্দর বাচ্চা, হচ্ছে লাভ বার্ডের বাচ্চা, তো ছোট্ট বাচ্চা তাও কিন্তু কামড়ায়। আসসালামাইকুম, জাহিদ কিষান লাভা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? এখানে আমরা এসেছি আজকে মানিক ভাইয়ের পাখির একটা এভিয়ারি আছে। আমরা আজকে আসছি মূলত এখানে যে পাখিগুলো আছে এগুলো মূলত আপনাদের দেখানোর জন্য, যে এখানে কি কি পাখি আছে বা পাখিগুলো দেখতে কিরকম। মানিক ভাই আমাদের ওনারা সবচেয়ে এখানে সবচেয়ে বেস্ট যে পাখিগুলো, এই পাখিগুলো এখন আমাদের দেখাবে। সেই যে হলুদ যে টিয়া কালার যে পাখিগুলো, আমি আসলে পাখির নাম জানি না, ওটা কি পাখি ভাই? যেটা ওটা আসলে টিয়ার একটা প্রজাতি, এটাকে বলে ইন্ডিয়ান রিংনেক। লুটিনো ইন্ডিয়ান রিংনেক। ওটা হলুদ রঙের, এই জন্য বলে লুটিনো। আছে ওই ওরা কি ভাই ওইটার মধ্যে ব্রিডিং করে? ওই যে আমরা একটা ঘর দেখতে পাচ্ছি সেটার ভিতরে ওই বক্সেই ব্রিডিং করে লুটিনো ইন্ডিয়ান রিংনেক। এর পাশে এটা হচ্ছে সানকনু। এগুলো সবই ব্রিডিং পেয়ার, ব্রিডিংয়ে আছে। তো এখানে আরও বেশ কিছু রিংনেকের পেয়ার আছে। এই যে এইটা যে কালারটা, এটাকে বলে হচ্ছে ব্লু ইন্ডিয়ান রিংনেক। এখানে এক পেয়ার আছে, ফিমেলটা হচ্ছে ভেতরে ডিমে আছে আর কি, এটা বাচ্চা ফুটাইছে সম্ভবত আজকে ফোটানোর কথা। তো এটা হচ্ছে অ্যালবিনো বলে, এটা সাদা রঙের, সেজন্য অ্যালবিনো। এইটা হচ্ছে 4টা 5টা এরকম, আমি দেখাচ্ছি ভিতরে যে দেখাবো আমি, সমস্যা নাই। আর এখানে সানকনুর আছে, এই যে এটা একটা অলরেডি বাচ্চা ফুটাইছে। এখানেও রিংনেক, এটাও রিংনেক। এটা হচ্ছে গ্রে কালার, এটাকে বলে গ্রে ইন্ডিয়ান রিংনেক। এটা ফিমেলটা সম্ভবত ডিমে আছে, এই জন্য ভেতরে আছে আর কি। আচ্ছা, আমি যদি একটু দেখাই তাহলে হয়তো দর্শকটা আরও মজা পাবে। এটা হচ্ছে ব্রিডিং বক্স। এই বক্সের ভিতরে কিন্তু পাখিরা ডিম পাড়ে। তো আমি একটু খুলে দেখাই। পাখিটা কিন্তু বের হয়ে গেল। টোটাল 5টা ডিম আছে না? হ্যাঁ হ্যাঁ, এখানে 5টা ডিম আছে। ওই ফিমেলটা বের হয়ে গেল। এগুলোতেও ডিম আছে, এটাতে বাচ্চা আছে সানকনুরের। এই সানকনুরা আসলে যখন ডিম দেয় বা বাচ্চা দেয় তখন কিন্তু খুবই অ্যাগ্রেসিভ হয়। তুমি ক্যামেরাটা ধরলেই বুঝবা ওরা কতটুকু অ্যাগ্রেসিভ। ফিমেলটা কিন্তু ভেতরেই আছে, ওই মেলটাও এখন ঢুকে যাবে। হ্যাঁ হ্যাঁ, খুব অ্যাগ্রেসিভ মোডে আছে এখন। ও ভাবতেছে যে হয়তো আমার বাচ্চা নেওয়ার জন্য আসছে এরকম। দেখো কেমন করতেছে। হ্যাঁ, আমরা কেন হাত দিলাম। বাচ্চা এগুলা হচ্ছে 8-10 দিনের মতো হয়েছে আর কি। আর ডিম তো সাধারণত 2 দিন 1 দিন গ্যাপ দিয়ে দেয়, সেজন্য পরে যেটা হচ্ছে ওইটার বয়স হচ্ছে 3-4 দিন হবে, আর বাকিগুলো 8-10 দিন এরকম। তো এদিকে সব হচ্ছে লাভ বার্ড। আচ্ছা, পিছনে যেহেতু আসছি কিছু বাচ্চা দেখাই। সব তো আর দেখানো সম্ভব না, বক্স খুলে যে কয়টা সম্ভব আমরা একটু দেখাই হাতের কাছে যেগুলো আছে। এটা হচ্ছে এই গোনা দিয়ে বেঁধে রাখতে, অনেক সময় খুলে ফেলে। এই যে বাচ্চাগুলো দেখা যায়। অনেক সুন্দর বাচ্চা, হচ্ছে লাভ বার্ডের বাচ্চা। ওই ভিতরে আরেকটা আছে, এটার কাছে যে 2-1টা আছে, এটাতেও বাচ্চা আছে। এই যে এখানেও 3টা বাচ্চা আছে। একটু ধরে দেখাই, না হলে হয়তো দেখা যাবে না ক্যামেরাতে। অসাধারণ বাচ্চাগুলো ভাই। এটা কি নিজে মানে আপনার খাওয়ানো লাগে না? না না, ওর বাবা মাই খাওয়ায়। লাভ বার্ডের বেবিরা কিন্তু খুব চঞ্চল হয়, খুব চঞ্চল হয়। হ্যাঁ হ্যাঁ, আসলে হলুদ কালারটাকেই লুটিনো বলে। এখন এটার মধ্যেও আবার বেশ কিছু মিউটেশন আছে, যেমন লুটিনো অপলাইন আছে, লুটিনো পিস ফেস আছে। এত ছোট বাচ্চা তাও কিন্তু কামড়ায়। লাভ বার্ডটা আসলে খুবই চঞ্চল হয়।
আচ্ছা রেখে দেয় এখানে। খুব সুন্দর বাচ্চা উঠে আর ভিতরে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আরো অনেক বাচ্চা আছে, এটাও দেখাই। এখানেও বাচ্চা আছে, হ্যাঁ এখানেও 3টা আছে। না বাচ্চা আসলে অনেকগুলাই ফুটায়, তো আমি আসলে ওই যে পেয়ারগুলো একটু কম ডিম ফুটায় সেগুলাকে এক্সচেঞ্জ করে দিই। মানে 3টা করে রাখলে হয় কি বাচ্চাটার গ্রোথটা ভালো আসে, তো 3টা 4টার বেশি আমি রাখি না। দেখা গেল যে 5টা 6টাও ডিম দেয়, কোনো পেয়ার আছে দেখা গেলো 6টা ডিমে 6টায় ফুটাইছে, আবার কোনোটা হয়তো 2টা বা 3টা ফুটাইছে। এগুলো হচ্ছে ঘুরাই ফিরাই দিলে ওই বাচ্চার গ্রোথটা ঠিক থাকে, সবগুলা দেখা গেলে একই সাইজে হয়, ভালো হয়। আচ্ছা ভাই, আপনার সাথে যোগাযোগ করার জন্য আপনার কোনো পেজ নেই? হ্যাঁ আমার তো ইউটিউব চ্যানেলও আছে এবং ফেসবুক পেজও আছে। আমার পেজের নাম এবং চ্যানেলের নাম দুইটাই হচ্ছে বার্ডস ক্যানভাস। এছাড়া মোবাইল নাম্বারেও চাইলে কেউ যোগাযোগ করতে পারে। এইখানে ভাইয়ের যে পাখিগুলো, এগুলো হচ্ছে লাভবার্ড পাখি, এগুলো হচ্ছে সম্ভবত লুটিনো ভাই না? হ্যাঁ লুটিনো অপালিন বলে এটাকে, লুটিনো অপালিন রেড হেড আর কি, লুটিনো রেড হেড অপালিন। এইখানে আরেক ভাই দেখতে পাচ্ছি, এগুলো কি বলে ভাই? এগুলো হচ্ছে গ্রিন ফিশার আছে। হ্যাঁ এরা কি ভাই ব্রিডিং মানে করতেছে এটাকে ওইখানে নাকি? হ্যাঁ হ্যাঁ বক্সে সবগুলারই প্রায় সবগুলারই ডিম অথবা বাচ্চা আছে। ভাই যে লাভবার্ড পাখি পালনের জন্য মানে খাঁচার সাইজটা কতটুকু হওয়া প্রয়োজন আর কি? খাঁচার সাইজটা, খাঁচার বিষয়টা পাখির যত বড় খাঁচা দেওয়া যায় ততই বেটার, তবে অ্যাটলিস্ট হচ্ছে উচ্চতা হচ্ছে 18 ইঞ্চ, দৈর্ঘ্য হচ্ছে 18 ইঞ্চ, প্রস্থ হচ্ছে 30 ইঞ্চ, এরকম দিলে মোটামুটি ভালো। উচ্চতা ভাই কথা বলুন, উচ্চতা 18 ইঞ্চ 18 ইঞ্চ বা 1.5 ফুট যেটাই বলি। কিন্তু আমার কাছে মনে হয় আপনার এই উচ্চতাগুলো একটু বেশি আছে মনে হচ্ছে 18। না আমি একটু বেশি দিচ্ছি, কিন্তু অধিকাংশ 18 দেয়, আমি 24 দিচ্ছি এখানে, কারণ আমার প্ল্যান হচ্ছে আমার খাঁচাগুলো মানে একটু কাস্টমাইজ করে বানাবো। ভাই সাদা পেয়ারটা দেখতে পাচ্ছেন যে মানে ভিতরে আছে ফিমেলটা, হ্যাঁ এটা বলে হচ্ছে অ্যালবিনো রেড আই বলে এটাকে। চোখগুলো সব হ্যাঁ চোখগুলো লাল এবং ফুল বডিটা হোয়াইট। ভাই এইখানে দেখছি যে আমরা যে দুটা পেয়ার আছে, দুই কালার, এদের গটে কি মানে মিশ্র বাচ্চা বের হয় কিনা? হ্যাঁ বাচ্চা অধিকাংশ ক্ষেত্রেই হচ্ছে গ্রিন আসবে, কারণ গ্রিন কালারটা হচ্ছে ডমিনেন্ট কালার। কিছু কিছু বাচ্চা আবার ইয়াও আছে, লুটিনো আছে। তারপর ভাই যে আরেকটা দেখতে পাচ্ছি, এই পেয়ারটাও খুবই সুন্দর। এই পেয়ারটা মানে এটা হচ্ছে ইয়েলো কালার বলে। লাভবার্ডের মধ্যে মানে মোটামুটি অ্যাভারেজ যে মিউটেশনগুলো আছে তার মধ্যে এটা একটু এক্সপেন্সিভ আর কি। তারপরে যে এইখানে এটাও মনে হয় রেডাই বলে না? হ্যাঁ অ্যালবিনো, এটাও অ্যালবিনো। হোয়াইট খুব সুন্দর পাখিটা। হ্যাঁ ভেতরে চলে গেছে, আমাদের দেখে ভিতরে চলে গেছে পাখিগুলা। তারপর ভাই যে এইখানে দেখতেছি যে দুই কালার, এখানে আবার দেখতেছি একটা হচ্ছে যে কি বলে এইটাও আবার লাল, আবার আরেকটা হচ্ছে কি বলে ব্লু কালার, আর ওই যে গোলা সাদা। ব্লু এটাকে বলে ভায়োলেট ফিশার, আর ওইটা হচ্ছে হলো গ্রিন অফলাইন ফিশার। তো এইটাকে আসলে মিউটেশন করার জন্য এই পেয়ারটা করা আর কি। এদের ঘটে কি ভাই যে সেম বাচ্চা হবে মানে যে এখানে এই পেয়ার থেকে সবই গ্রিন ফিশার আসবে, বাট এগুলো স্প্লিট থাকবে হচ্ছে অপালিনের স্প্লিট থাকবে, আবার ব্লুরও স্প্লিট থাকবে। এগুলো হচ্ছে কি বিভিন্ন মিউটেশন তৈরি করতে হলে এরকম স্প্লিট তৈরি করতে হয়, পরবর্তীতে দেখা যায় যে এগুলো থেকে বিভিন্ন মিউটেশনের বাচ্চা পাওয়া যায়। এটা হচ্ছে গ্রিন অপালাইন ফিশার, এটা ফিমেলটা ভিতরে আছে, ডিমে আছে। তারপরে যে এখানে লুটিনো পেয়ার আছে, যে ভাইয়ের এখানে মধ্যে লাভবার্ড পাখি সবচেয়ে বেশি আছে মনে হয়। হ্যাঁ লাভবার্ড এখানে প্রায় 50 পেয়ার মতো আছে। 50 পেয়ার। আর এখানে এদিকে ছোট প্রজাতির কিছু কনুর আছে, যেমন এই যে উপরে যেটা, এটা হচ্ছে পাইনাপেল কনুর, রেড ফ্যাক্টর পাইনাপেল কনুর, একটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। অর্ণব এদিকে আসেন ভাই। ব্লু কালার। হ্যাঁ আচ্ছা ওদের শরীরে এরকম কি এগুলো পছন্দ করতে না এগুলো? হ্যাঁ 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 এটা 3টা বাচ্চা এখনো চোখ ফুটে নাই, এটা মাত্র ফোটা ফোটা ভাব হচ্ছে, হয়তো 2-1 দিনের মধ্যে চোখ ফুটে। এদের বয়স আনুমান কতদিন? এগুলা হচ্ছে গিয়ে না আর একটু বেশি হয়েছে, 10-12 দিনের মতো হয়েছে। ছোটটা একটু বয়স কম, আগে পরে দেয় এবং বাচ্চাও আগে পরে ফুটে। পরে এগুলো বড় করবে? হ্যাঁ এই যে হচ্ছে যে ফিডিং করাইছে, তো ফুললি ফিডিং করাইছে। আবার এই যে সকালে সফট ফুড দিছিলাম, এখন আবার সফট ফুড দিব, সফট ফুড দিলে একদম ফুললি খাওয়াবে। এটা হচ্ছে ব্লু কনুর। আচ্ছা ওদিক থেকে যদি আলো না আসে এই দিক দিয়েও নিতে পারে। ভাই এইটা কি পেয়ার? যে সেম একই? এইটা একই মিউটেশন, এটাও ব্লু কনুর। এই যেটা হচ্ছে ক্রিমসন বেলিট বলে এটাকে, ক্রিমসন বেলিট। এটার
সামনের অংশটা পেটটা কিন্তু একদম রেড, দেখতে কিন্তু খুব জোস লাগে। এটা ভাই এই পাখিটার মানে উৎপত্তি স্থল কোন দেশ ভাই এটা? এগুলো হচ্ছে আফ্রিকান, অধিকাংশই আফ্রিকান পাখি আর কি। তারপর যে এইখানেও মনে হয় যে লেজ হ্যাঁ, লালটা, এটা হচ্ছে ইয়েলো সাইডেড বলে এটাকে, ইয়েলো সাইডেড বলে। এই পাশেরটাও ইয়েলো সাইডেড। এটা হচ্ছে ওই আপনার ওই ক্রিমসন বেলিড কনুর। এখানে ককাটেল আছে, লুটিনো ককালের। উপরেরগুলো হচ্ছে অ্যালবিনো। এগুলো এখনো আমি পেয়ার করি নাই, কারণ আরেকটু বয়স বাড়ুক, এরপরে পেয়ার করি। এগুলো বর্তমানে অ্যাডাল্ট পাখি এগুলো। হ্যাঁ অ্যাডাল্ট, বাট আমি রেস্টে রাখছি আর কি। এই পাশে হচ্ছে সবই বাজরিগার। এই যে রেইনবো আছে, লুটিনো আছে, এই যে বাজরিগারের বাচ্চা, এগুলো হচ্ছে ভাই ওরা কি ওপেন অবস্থায় এখানে বাচ্চা দিচ্ছে এগুলো? না না না, এগুলো আমি আজকে হচ্ছে ইয়াতে নামাই দিছি, হাড়ি সরাই দিছি। বাচ্চাটা একটু বড় হইলে তারপরে মানে ভাইয়ের এখানে বাজরিগার অনেক সুন্দর সুন্দর কালার। তারপরে এখানে সবগুলো লুটিনো যে বা এই যে রেড আই যেটা বলে আর কি, যে হ্যাঁ এখানে সবই লুটিনো রেড আই আছে। এর কি হলুদের সাথে হলুদ পেয়ারিং করেন নাকি রংগুলো আলাদা আলাদা? এখানে হচ্ছে আমি এগুলো রেস্টে রাখছি। এটি ব্রিডিং পেয়ার, বাট হচ্ছে আমি এখনো এগুলো পেয়ারে দেই নাই, এগুলো রেস্টে রাখছি। মানে আপাতত ব্রিডিং সব ক্লোজ করছি, যেগুলো বাচ্চা বড় হয়ে গেছে সেগুলোই হাড়ি সরাই দিয়ে সব ব্রিডিং ক্লোজ করছি। এই যে বাচ্চা, এই যে ও আচ্ছা, বাচ্চাগুলো অনেক হ্যাঁ। সুন্দর। এখনই বলছি গেছে পাখিদের বাচ্চা আসলে একটু চঞ্চলই হয়। বাইরে গেলে কি কোনো পাখি ছুটে গেছিল বাসা থেকে বের হয়ে? আসলে এই ঘরটা ওইভাবে তৈরি করা যে ভাই যে ঘরটা তৈরি করছে, যে যদি কোনো পাখি বের হয়ে যায় বের হইতে পারবে না, মানে বের হতে পারবে না, এটার মধ্যে থাকবে, মানে হারানোর চান্স খুবই কম। আর ডিম যেন সুন্দর মতো পারে, এই যে ন্যাচারাল একটা ডিম করতে ওদের মানে যে এখন যদিও খাতার ভিতরে থাকে, বাট একটা ন্যাচারাল ভিউ মানে ফিলিং দেওয়ার জন্য আরও ইনসুলা কদিন পর আরও গাছ করবে, ইন্ট্রোডিউস করবে। এখন আপাতত পাখি এটা করে নিয়ে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, মানে ওপেন এভিয়ারি করার চিন্তা ভাবনা আছে ভাই। সামনে যে জায়গাটা আছে ওখানে ওই পরিকল্পনায় গাছ টাছ লাগাইছি, হয়তো ফিউচারে ওপেন এভিয়ারি করবো ইনশাল্লাহ। তবে ভাই ভবিষ্যতে ওনার এই পাখির যে লফটা আছে এটাকে অনেক সুন্দর করবে, এটাকে কি হ্যাঁ সুন্দর ভাই। এগুলো আসলে লাগানোর কারণ হচ্ছে এই গাছগুলো সবসময় সবুজ থাকে, বাসটা স্পেশালি। আর এই যে এখানে পামও লাগাইছি, এগুলো কিন্তু চিরসবুজ বলা চলে আর কি। সব সময় শীত গ্রীষ্ম বর্ষা সব সময় গ্রিন থাকে। আর পাখিদের সামনে যদি একটু গ্রিন থাকে তাহলে কিন্তু ওরা একটু মানে ন্যাচারাল লুকটা আছে এবং ফরেস্ট ফরেস্ট একটা ভাব আছে। এতক্ষণ আপনাদের যে ভাইয়ের যে পুরো পাখির যে সেটআপটা, পুরো সেটআপটা আপনাদের ঘুরিয়ে দেখালাম। আর ভাইয়ের একটা পেজ আছে, ভাইয়ের পেজের নামটা বার্ড ক্যানভাস। বার্ড ক্যানভাস। আমি ওই পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা হয়তো ওই ডিসক্রিপশন বক্সে ওই লিঙ্কটাতে যে ভাইয়ের যেই পাখিগুলো আছে সেগুলো সবগুলো এখানে ভিডিওগুলো দেখে ভিজিট করতে পারবেন। তো মানিক ভাইকে অনেক ধন্যবাদ যে উনি আমাদের এত সুন্দর করে ওনার পাখির পুরো সেটআপটা আমাদের দেখালো। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।